কলকাতাতে। তো সবাই আছে, সব বাইকগুলো আছে, পুরুলিয়া রাইডার্স আছে, বাঁকুড়া আছে, আর আমরা আছি, সবাই আছি। তো চলো এখন আমরা কামারপুকুর যাচ্ছি ইভেন্টে, ঠিক আছে, বেঙ্গল রাইডার্স নিয়ে। চলো কটা বাজে? মানে 9টায় টাইম দিচ্ছ, 10:30টায় ঢুকছো মানে? ঠিক, এটা মানতে হবে, মানতে ভাই। নমস্কার, নানা প্রণাম। আমি ফোনটা করেছিল, দুবিদিটা আছে। ওটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, আমি কে করছি। ইয়ে দাদা, ভালো তো? ভালো তো চলছে, ভালো তো। এই আর কে বাকি আছে? সাড়ে 6টার সময় অবশ্যই মুড়ি খাওয়া দাওয়া করলাম, এই বনলতাতে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম একটু। ওরা কত দূর থেকে এসছে বাবু? তোমরা কত দূর? আমার থেকে দূর? সেটাই তো বলছি, তোমরা কত দূর থেকে এসছো? আমি মোটামুটি 6:30টার সময় বেরিয়েছি, এত ঠান্ডা কাঁপাচ্ছে, তাও বলি পুরো কাঁপাচ্ছিল, পুরো একদম এই দুটার জমা ফেলে দাও। সবাই যা জিত করে যাচ্ছে মারা। তো গাইস সবাই রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন আমরা যাচ্ছি বেঙ্গল রাইডার্স মিট। তো দেখতে পাচ্ছ বাইক টাইপগুলো কী আছে, সেরা আছে। তো চলো একদম চলো। ও ভাই সাহেব, চল ব্যাগে তো
টেনার S1000 এর কি জানি না চেক করে পার সুপার বাইকে মেলা গাইস ঠিক আছে সুপার বাইকে এরপরে গেম শো আছে সুপার বাইকে মেলা গাইস চেক করে একবার 6 আছে সব আছে